নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আপনারা যখন কাজ করছেন, অফিসে আছেন, কোনো ভাইটাল মিটিং এ আছেন, হঠাৎ মনে হলো আপনার পেটটা গুড়গুড় করে শব্দ করে উঠলো, কখনো থেমে থেমে, আবার কখনো ক্রমাগত এতটাই আওয়াজ হতে থাকে যে এই আওয়াজের বহর এমন ভাবে চলতে থাকে আপনি খুব অস্বস্তির মধ্যে পড়েন। সবার মাঝে মাঝে মধ্যে শব্দের মাত্রা এমন হয় যে পাঁচজনের মাঝে তা আপনাকে ভীষণভাবে অস্বস্তিতে ফেলে দেয়। এই পেট ডাকা, একে কেতাবি ভাষায় বলা হয় পেটের গর্জন, আর ডাক্তারি ভাষায় বলা হয় বর্বরিক নি। এটি লোক সমাজের জন্য খুব একটি লজ্জাজনক অবস্থা। তাই আজ আপনাদেরকে জানাবো এই লজ্জাজনক দৃশ্যের পুনরাবৃত্তিকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা মোকাবিলা করতে পারবেন, এবং সেই সাথে জানবো যে পেটে গর্জন কেন হয়। চলুন সেই আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরুর আগে একটা কথা বলবো বন্ধুরা, যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আজকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। আর বলবো, যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, 1% হলেও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, সঙ্গে কমেন্ট করুন, আর অনেক অনেক করে শেয়ার করুন। আপনার পেট যে শব্দ করে তাকে বলা হয় বর্বরিক নি। তা হলো স্বাভাবিক একটা ঘটনা। এটি আমাদের যে ইন্টেস্টাইন আছে, অর্থাৎ অন্ত্র, সেই অন্ত্রের শব্দ, যা হজম প্রক্রিয়ার কারণে বা হজম প্রক্রিয়ার সময়ে ঘটে থাকে। এটা কিন্তু স্বাভাবিক ঘটনা। ইন্টেস্টাইনের সাথে যুক্ত মসৃণ পেশিগুলি স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন, অর্থাৎ ক্ষুদ্রান্ত এবং বৃহদন্তের যে 30 ফুট জুড়ে অবস্থান করছে, তার মধ্যে খাদ্য এবং গ্যাস সংকুচিত করে এই ছোট মসৃণ মাসেলগুলো, আর এদেরকে চেপে ধরে। পেরিস্টালটিক নামক এক ধরনের প্রক্রিয়া হয় যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় খাদ্যটা পৌঁছতে পারে। সেই পেরিস্টালটিক মুভমেন্টের সময় এই মাসেল যে খাদ্য এবং গ্যাসকে সংকুচিত করে রেখেছিল, সেগুলো আওয়াজ করে ওঠে এই পেরিস্টালটিক মুভমেন্টের জন্য। তাই পেটে শব্দ হয়, অর্থাৎ হজম প্রক্রিয়ার কারণেই কিন্তু পেটে শব্দ হয়ে থাকে। এটা কিন্তু একদম স্বাভাবিক। তাহলে এটার উপর আলোচনা কেন? এটা তো বলছেন যে আপনি বলছেন যে এটা স্বাভাবিক, তাহলে এটা নিয়ে আলোচনা কেন করছেন? এটার জন্য আবার কি ওষুধ খেতে লাগবে? হ্যাঁ বন্ধুরা, লাগবে। সেই অবস্থাতে লাগবে যখন এই পেটের যে শব্দ হচ্ছে, সেই শব্দের সাথে যদি পেটে ব্যথা হয়ে থাকে, বমি বমি ভাব হয়ে থাকে, কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, তখন কিন্তু ট্রিটমেন্টের প্রয়োজন আছে। এই পেটের গর্জনকে কমানো দরকার আছে। অর্থাৎ এই পেট ডাকার সাথে যদি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল লক্ষণগুলি, যেগুলো বললাম, বমি ভাব হওয়া, অতিরিক্ত পেট ফাঁপ দেওয়া, পেটে ব্যথা হওয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, এগুলো যদি জুড়ে যায়, তাহলে তখনই কিন্তু চিকিৎসার প্রয়োজন। পেট ডাকা সাধারণত হজম প্রক্রিয়ার একটা স্বাভাবিক শব্দ। এটি পেটের ভেতরে খাদ্য চলাচল এবং ইন্টেস্টাইন কোলনের সংকোচনের কারণে ঘটে থাকে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত গ্যাস, বদহজম বা হজমজনিত সমস্যার কারণে কিন্তু পেটও ডেকে থাকে। তা চলুন এবার আমরা জেনে নিই পেট ডাকার কিছু সাধারণ কারণগুলি কি কি, সেগুলো এবার জেনে নেব। এক হচ্ছে হজম প্রক্রিয়া। খাদ্য হজমের সময় পাকস্থলী ও অন্ত্রের সংকোচন প্রসারণ হয়ে থাকে, তার কারণে শব্দ তৈরি হয়। দুই হচ্ছে খিদে পাওয়া। খিদে লাগা পাকস্থলী খালি হওয়ার কারণে সংকুচিত হয়ে যায়, আর তার ফলে একটা শব্দ তৈরি হয়। 3 নম্বর, অতিরিক্ত গ্যাস হওয়া। অতিরিক্ত গ্যাস জমে পেটটা ফেটে যায়, আর তার থেকে পেটে একটা শব্দ হয়।
4 নম্বর বদ হজম। খাদ্য যদি ঠিকমতো হজম না হয়ে থাকে, অর্থাৎ আপনার হজম প্রক্রিয়া যদি বিঘ্নিত হয়ে থাকে, তার কারণেও কিন্তু পেটে শব্দ হয়ে থাকে। 5 নম্বর, কিছু নির্দিষ্ট খাবার আছে তার কারণে ঘটে। কিছু নির্দিষ্ট খাবার যা হজম হতে অনেক সময় লাগে এবং তার থেকে গ্যাসও তৈরি হয়ে থাকে, যা পেট ডাকার কারণ হিসেবে গণ্য হয়ে থাকে। 6 নম্বর, পেটের সংক্রমণ। পেটের সংক্রমণ যেমন গ্যাস্ট্রোএন্টারাইটিস এর কারণে কি হয়, পেটে শব্দ হতে পারে। তো মোটামুটি এই সমস্ত কারণে কিন্তু পেটে শব্দ হয়ে থাকে, অর্থাৎ পেট ডেকে থাকে। আশা করি সেগুলো আমরা ভালোভাবে বুঝতে পেরেছেন। পেটে শব্দ হওয়া স্বাভাবিক ঘটনা, কিন্তু এই পেটের শব্দের সঙ্গে যদি পেট ব্যথা, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, কোষ্ঠকাঠিন্য থাকা, পেট ফাঁপ দেয়া, এরকম নানান উপসর্গ যদি দেখা দিয়ে থাকে, তাহলে কিন্তু চিকিৎসা করার খুবই প্রয়োজন। তাই এবার আমরা জেনে নেব যে পেট ডাকার সঙ্গে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল লক্ষণগুলি যদি দেখা দিয়ে থাকে, তাহলে তাদেরকে কিভাবে লক্ষণ ভিত্তিক এবং কারণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নির্মূল করব, সেটাই এবার জেনে নেব। তো এই অবস্থার জন্য 1 নম্বর মেডিসিন রিউমেক্স ক্রিসপাস, রিউমেক্স ক্রিসপাস 6। এটি সেই সমস্ত লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করি, তা হচ্ছে পেটে অত্যাধিক গ্যাস হয়ে আছে, তার জন্য পেটটা খুব ভারী ভারী লাগছে, পেটটা ফাঁপ দিয়ে আছে, তার সঙ্গে মাঝে মধ্যে পেটে ব্যথা হচ্ছে, এই লক্ষণগুলির সাথে পেটে গর্জন, এই লক্ষণটা যদি উপস্থিত থাকে, তার জন্য এটি দারুণভাবে এফেক্টিভ মেডিসিন। এই অবস্থার ক্ষেত্রে এই রিউমেক্স ক্রিসপাসকে ব্যবহার করতে হবে 4 ফোঁটা করে 4 ঘন্টা অন্তর ব্যবহার করতে হবে। নেক্সট 2 নম্বর মেডিসিন হচ্ছে জ্যাট্রোপা কিউরিয়াস, জ্যাট্রোপা কিউরিয়াস 6। পাতলা পায়খানার পূর্বে পেট যদি ডেকে থাকে এবং এই পেট ডাকার শব্দ এমন হয় যেন মনে হচ্ছে কোন একটি ভর্তি বোতলকে খালি করা হচ্ছে, এই রকম শব্দ হতে থাকে, এই রকম লক্ষণের জন্য খুবই কার্যকরী ওষুধ হচ্ছে এই জ্যাট্রোপা কিউরিয়াস 6। এই ওষুধটিকে 4 ফোঁটা করে 4 ঘন্টা অন্তর ব্যবহার করতে হবে। নেক্সট লাইকোপোডিয়াম ক্লাভেটাম 6। এটি কোষ্ঠকাঠিন্য সহ পেটে গ্যাস হওয়া, তার সঙ্গে পেটটা খুব ভারী হয়ে আছে, পেটটা খুব ডিস্টেন্টেড, যেন ফেপে আছে, ফুলে আছে, এরকম অনুভূতি, তার সঙ্গে পেট ডাকা, এইরকম লক্ষণের জন্য এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম এক্সেলেন্ট। লাইকোপোডিয়াম ক্লাভেটাম 6 পোটেন্সি ব্যবহার করতে হবে 4 ঘন্টা অন্তর 4 ফোঁটা করে। নেক্সট পেট ডাকার মতো সমস্যার সাথে যদি কৃমির লক্ষণ থেকে থাকে, অর্থাৎ পেটে খুবই কৃমি হয়েছে, তার সঙ্গে পেট খুব ডেকে যাচ্ছে, এরকম লক্ষণের ক্ষেত্রে খুবই এফেক্টিভ মেডিসিন সিনা, সিনা 6 এক্সেলেন্ট। এই সিনা 6 কে 4 ফোঁটা করে 4 ঘন্টা অন্তর ব্যবহার করতে হবে। তবে বন্ধুরা এখানে একটা কথা বলবো, এই যে 4টি মেডিসিনের কথা বললাম, এছাড়া কিন্তু আরো অনেক মেডিসিন আছে, তবে আমি আমার চেম্বারে এই 4টি মেডিসিন ব্যবহার করে কিন্তু খুবই ভালো রেজাল্ট পেয়েছি। এবং এই 4টে মেডিসিন আমি কিন্তু ব্যবহার করেছি বা ব্যবহার করার আগে জেনেছি, সেটা হচ্ছে স্যার ক্লার্কের প্রেসক্রাইবার বই থেকে, এবং সেটাকে ফলো করে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো এখানে একটা কথা বলবো যে এই যে ওষুধগুলি যেভাবে ব্যবহারের কথা বললাম, ওষুধগুলি তার লক্ষণ ভিত্তিক যে ওষুধটি আপনার প্রয়োজন হবে সেটা খাওয়া শুরু করলে, এবং যখনই আপনার মধ্যে উন্নতি দেখতে পাবেন, তখনই কিন্তু ওষুধটিকে বন্ধ করে দিতে হবে খাওয়া, তারপর অবস্থা বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের পেটের গর্জন কেন করে, তাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণ করব, সেটা তার উপরে আলোচনা। আশা করি আপনারা সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি 1% হলেও যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই এটি লাইক করে দিন, তার সঙ্গে কমেন্ট করুন, আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।